হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো দেখো, আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। সেজন্য ফার্স্ট আমি নারকেলগুলোকে খোলস থেকে ছাড়িয়ে নিয়ে সেটা মিক্সিতে পেস্ট করা হয়েছে নারকেলের জল দিয়ে। তো এটা আমাকে আমার মামি করে দিয়েছে, হেল্প করে দিয়েছে। তো আমি ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি নারকেলের জল দিয়ে। এবার নারকেল যেটা পেস্ট করার জন্য আমি মিক্সিতে দিয়েছিলাম, তো সেটা পেস্ট করেছি আর ওর মধ্যে জল হিসেবে আমি নারকেলের জলটাই অ্যাড করেছি। এবার দেখো, আমি ছোট্ট একটা ছাঁকনির মধ্যে দিয়ে সেটা ছেঁকে নেব আর নারকেলের দুধটাকে আমি বের করে নেব। একটু ছোট ছিল তাই আমার একটু প্রবলেম হয়েছে, একটু বড় হলে হতো, কিন্তু বাড়িতে যেটা ছিল সেটা দিয়ে কাজ চালাতে হয়েছে। তো যাই হোক, তো আমি ওই ছোটো ছাঁকনিটার সাহায্যেই নারকেলের দুধটা বের করে নিয়েছি। তো তোমরা দেখো, নারকেলের দুধটা বের করে নেব আমি, খুব কষ্ট হয়েছে বের করতে। তো যাই হোক, আলটিমেটলি নারকেলের দুধটা বের হয়ে গেছে। এবার এখানে মশলা করা হয়েছে আদা বাটা, পেঁয়াজ বাটা আর জিরে বাটা, আর কিছু হয়নি। আর শুকনো লঙ্কার গুঁড়ো জাস্ট মিক্স করে রাখা ছিল। তো এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে সামান্য পরিমাণে জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ওটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে নেক্সট আমি মশলাটা ওর মধ্যে ঢেলে দিয়েছি। মশলাটা হালকাভাবে কষিয়ে নিয়েছি আমি। আসলে খুন্তি দিয়ে আমার নাড়ানাড়ি করতে একটু বেশি ভালো লাগে, তো আমি বারবার সেটাই নাড়ানাড়ি করি। তো দেখো, এখানে মাছটা অলরেডি ভাজা ছিল হলুদ লবণ দিয়ে। তো আমি জাস্ট মশলাটা কষিয়ে নিয়ে নারকেল দুধটা ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম, আর চিনি লবণ পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। তো গাইজ, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে নারকেলের দুধটা অ্যাড করে দিয়েছি। ওটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি চিংড়ি মাছগুলো ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে হালকা করে নেড়ে সেটা ঢেকে দিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর ওর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ চিনি যেটা কম বেশি ছিল সেটা মিক্স করেছি। তো হালকা একটু লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা 2-3টা চিড়ে। সো গাইস, কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর নারকেলের দুধ খুব বেশি জাল দিতে হয় না, নাহলে টেস্টটা পাওয়া যায় না। তো আমি আঁচটা কমিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছিলাম। আর তারপর আমি ঢাকনাটা তুলে দিয়েছি আর ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে। বাড়িতে খোসাওয়ালা চিংড়ি মাছ কেউ খায় না, সেজন্য চিংড়ি মাছের খোসাটাকে ছাড়িয়েই রান্না করা হয়, তাই দেখতে হয়তো খুব বেশি ভালো লাগেনি। তো যাই হোক, বাড়িতে রান্না করা হয়েছিল, টেস্টটা ভীষণ ভালো হয়েছিল। তোমরা অবশ্যই এইভাবে খেও, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর খোসাগুলো দিয়ে আলাদাভাবে রান্না করা হয়েছিল চিংড়ি মাছের চপ হিসেবে। তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো rptikadar। ওকে গাইস, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।